আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনার ভিডিওতে অবশ্যই সাউন্ড ইফেক্ট খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ফেসবুকে বিভিন্ন প্রকার ভিডিও তৈরি করেন, যারা ফানি ভিডিও, বিভিন্ন প্রকার ব্লগ ভিডিও অথবা বিভিন্ন প্রকার ভিডিও তৈরি করেন, তাদের জন্য কিন্তু সাউন্ড ইফেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এই সাউন্ড ইফেক্টগুলো আপনারা কীভাবে ফ্রিতে ডাউনলোড করবেন, সেই প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা কথা না বাড়ে সরাসরি সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ব্রাউজার থেকে আপনারা গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার থেকে গুগলে চলে যাবেন। গিয়ে এইখানে লিখে সার্চ করবেন মাই ইনস্ট্যান্স। মাই ইনস্ট্যান্স এই লেখাটি লিখে সার্চ করবেন। মাই ইনস্ট্যান্স এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর অবশ্য সর্বপ্রথম আপনার সামনে যে এই একটি ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটের এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এইখান থেকে কিন্তু অনেক রকমের আমরা কিন্তু এখানে সাউন্ড এফেক্ট দেখতে পাবো। আমি সাউন্ড এফেক্টে যেমন যে এই যে এরকম সাউন্ড এফেক্ট আরও দেখবেন অনেক প্রকার সাউন্ড এফেক্ট, এরকম সাউন্ড এফেক্ট কিন্তু আমরা অনেকে দেখতে পাই। এরকম সাউন্ড এফেক্ট কিন্তু আমরা ম্যাক্সিমাম ভিডিওতে আমরা এই ধরনের সাউন্ড এফেক্ট কিন্তু দেখি। তারা কিন্তু এই ধরনের সাউন্ড এফেক্ট কিন্তু এরকম জায়গা থেকে কালেক্ট করে। দেখুন এরকম সাউন্ড এফেক্ট কিন্তু তারা এখান থেকেই ডাউনলোড করে। এরকম সাউন্ড কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করে আপনার ভিডিওকে কিন্তু আপনি আরও বেশি প্রফেশনাল করে তুলতে পারেন। আর এছাড়াও আরও কিছু ভিডিওর আরও কিছু এরকম ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লাস এই ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দিব। আমি আরও আপনাদের সেরা কিছু ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আরও বেটার সাউন্ড ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু সবগুলাই ফ্রি, আপনারা দেখে দেখে আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু আপনারা এখান থেকে সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে একদম ফ্রি, কোনো প্রকার কপিরাইট আসবে না। আপনারা নিঃসন্দেহে এই সাউন্ডগুলো আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার অনেক উপকার আসবে। ভিডিওটি যদি আপনার উপকার মনে হয়, আপনার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের লাইক কমেন্ট অবশ্যই আমাদের আরও বেশি উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার। তাই অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। থ্যাংক ইউ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।